আসলে এনে এই ছরগান সৃষ্টি হইতে মানে খুব ইয়া করে কৃত্রিমভাবে সৃষ্টি করছি, কিন্তু খুব সুন্দর লাগে। আসলে আমি আজকে ফতমাইছি আই দেখি খুব পরিবেশ ভালো, খুব সুন্দর। এবং সল্লাইগ্য কবিতাও লিখিলাম। আসলে এনে তরুণ ভাইকে ধন্যবাদ দিয়ম ইয়ালাই চরণ নামকরণ করছি রূপান্তর। আতুল্লাহ আই আছি উত্তর রাঙ্গুনিয়া তুন রাঙ্গুনিয়া সাহিত্য পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে, যেহেতু আই অনলাইনের মধ্যে দেখিলাম দে এই আর আর মুমিন বিন সুলেমান ভাই এই আর তৈবুল ইসলাম তারা এই স্বর্গর আবিষ্কার করছি। মুমিন বিন আর এনায়েতু রহিম ভাই এই স্বর্গর নাম দিতে রূপান্তর স্বর। আসলে মানুষ ভরা আর আজ ইয়ালাম দেখিলাম খুব মুগ্ধ হইলাম, উচ্ছ্বাস আনন্দিত হইলাম। এবং এই স্বর্গ গিরি এরা আই নিজেও গো কবিতা লিখি রূপালী রাঙ্গুনিয়ার মধ্যে প্রকাশিত হয়েছি কবিতা। আসল উনিশ তারিখ হেন আই কবিতা বললি আই অনার মনের অনার কবিতার গো আই নাম দিদি রূপান্তর স্বর। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। কর্ণফুলির মধ্যখানে সুন্দর একটি স্বর রাঙ্গুনিয়ায় সরব্বটা নামটি রূপান্তর। কৃত্রিমভাবে গড়ে ওঠা সুন্দর পরিবেশ, ছোট বড় মিলেমিশে নিশ্চয় নদীর ক্লেশ। কর্ণফুলির শ্রুতি মধুর নদীর করতান, সাম্পান চালাই মাঝি মোল্লা বাটিয়ালি গান। যারা দেখে তারাই বলে নিদারুণ এই সৃষ্টি, ভ্রমণপ্রিয় সকলের খাঁড়ে অপরূপ যে দৃষ্টি। কর্ণফুলি নদীর ধারে সুন্দর আয়োজন, প্রান্ত থেকে আসছে ছুটে করছে বিচরণ। মৃদু হাওয়া গায়ে লাগায় রোজ বিকেলে এসে, মুক্ত বিহঙ্গ খোলা হলে দেখে আকাশ বসে। আর আসলে লেখক হিসেবে আই অত্যন্ত দ্বন্দ্ব মজার মহিন সুলেমান ভাই, যে সরব্বাডার একজন বাসিন্দা, একজন সাংবাদিক এবং একজন লেখক। সুন্দর তার এই যে আই অত্যন্ত দ্বন্দ্ব মজা নাই এই কারণে যে এরকম একদম পরিবেশ আর কিন্তু দরকার। এরকম এই যে সুন্দর একখান পর্যটন এলি আর আশেপাশের যে শিশু হল সুন্দর পরিবেশ মুক্ত হওয়া লিখতে দিব। এবং ইয়ানের মধ্যে আর একখান জিনিস আর আজ প্রথমে আই অগ্ন মানুষের জন্মদিন ভালো শরীর হয় ভাইজান ইসুফ ভাই, ইসুফ ভাইয়েরও ধন্যবাদ জানাই। তা আর আর যারা জন্মদিন পালন করতে চাই তারাও আইজান এটা জন্মদিন পালন করতে তারারও আন্তরিক অভিবাদন জানাই, অনুরোধ জানাই। আর এই যে একটা সুন্দর পরিবেশের তুলি ধরানোর লাই প্রত্যেকের আই সাধুবাদ জানাই এগুলো আর বক্তব্য শুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে তখন কোথাও অনুমান দিলেন কি লোক আসলে কি লোক পুরো ওয়ার্ডের মেম্বার তিন ওয়ার্ডে মিলি শিলক চলো করে গেলাম।